28 দিনই বয়সে 11 কিলো ওয়েট হয়েছে। আমি একটা ছাগল 600-700 ম্যাক্সিমাম 700 টাকা কিলো বিক্রি করি। ঈদের চাহিদা ভালো থাকে, কিন্তু ঈদের জন্য তৈরি করলে বড়গুলো ছাগল বিক্রি করতে বিশাল ঝামেলা হয়ে যায়। যদি একটা ঈদে না বিক্রি হয়, ওইটা বিক্রি করতে গেলে অনেক দিন টাইম লাগে। মূলত আমি একটা বাচ্চা 1.5 থেকে 2 মাস যখন বয়স হয় তার ভিতরে বিক্রি করে দিই। এই বাচ্চার চাহিদাটা ব্যাপক। এই 1 বছরে ফার্মটির কতটা উন্নতি হয়েছে বা কি আরও ফার্মে নতুন এসেছে, সেটা আমরা হাবিবুর মণ্ডলের সঙ্গে কথা বলে জেনে নেব যে তিনি আজ কতটা সফল। আমরা এখন দাঁড়িয়ে আছি ছাগলের খামারটিতে। এই ছাগলের খামারে কি ধরনের ছাগল আছে বা 1 বছর আগে আমরা এসে যে পরিস্থিতি দেখে গেছিলাম তার থেকে পরিবর্তন কতটা হয়েছে, সেই সম্পূর্ণ তথ্যই আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন তবে আরও বিস্তারিত কিছু কথা জেনে নেওয়া যাক। আচ্ছা, 1 বছর আগে আমরা এসেছিলাম, তখন এসে যা দেখেছিলাম সেখান থেকে পরিবর্তন কি হয়েছে? পরিবর্তন 1 বছরের ভিতরে আমার ফার্মটা আগে ছিল ছাগল কম সালে 1 বছরের ভিতরে প্রায় আমি 1 থেকে 1.5 লক্ষ টাকা ছাগল বিক্রি করেছি। এখন বর্তমানে কি প্রজাতির ছাগল এখানে আছে? আমার এখানে আছে তুতাপুরি আছে, বিটেল আছে, সিরোহি আছে, আর গুজরি আছে। আচ্ছা, টোটাল কতগুলি ছাগল আছে? আমার এখানে ছাগল অনেক ছিল। মূলত তো আমি বাচ্চা বিক্রি করি, বাচ্চা ছোটোবেলা থেকে বিক্রি করে দিই, ওই জন্য আমার এখন 40-45টার মতো ছাগল আছে এখন। আচ্ছা, বাচ্চা কেন বিক্রি করে? বাচ্চা বিক্রি করাটা ব্যবসাটাই বেশি ভালো। একটা বড় যতগুলো খরচা লাগে, বাচ্চাটা কম খরচায় ভালো দামে বিক্রি হয়। আচ্ছা, কোন সময় যে কিছুদিন আগে ঈদ গেল, তো সেই সময় চাহিদা কেমন? আমি ঈদের চাহিদা ভালো থাকে, কিন্তু ঈদের জন্য তৈরি করলে বড়গুলো ছাগল বিক্রি করতে বিশাল ঝামেলা হয়ে যায়। যদি একটা ঈদে না বিক্রি হয়, ওইটা বিক্রি করতে গেলে অনেক দিন টাইম লাগে। মূলত আমি একটা বাচ্চা 1.5 থেকে 2 মাস যখন বয়স হয় তার ভিতরে বিক্রি করে দিই। এই বাচ্চার চাহিদাটা ব্যাপক। আচ্ছা, খাবার কি দেন ওদের? আমি খাবার দিই, আমার ওদিকে ঘাস লাগানো আছে, 3-4টে প্রকার ঘাস লাগানো আছে। সকালবেলায় খিচুড়ি রান্না করি, যেরকম ভুট্টা, গম, খুদ আর ডাল দিয়ে খিচুড়ি রান্না করা থাকে। বিচুলির সঙ্গে ওইটা সকালে মাখিয়ে দিই। 11টার দিকে খাওয়াটা দিই, জল দিই 1টার দিকে। আর বিকেলে ওই নেপিয়ার ঘাস, তারপর অনেক ঘাস লাগানো আছে, ওই ঘাসগুলো কেটে খাওয়াই। আচ্ছা, 1 বছর আগে এসে আমরা ঘরটা এরকম পরিস্থিতি দেখিনি, তো ঘরটা 1 বছরে কিভাবে তৈরি করলেন বা সেই পুরো? আমি এই ব্যবসাটা যখন করি, সেখন তো অল্প সারে করেছিলাম, দেখেছিলাম যে ব্যবসাটা কেমন হয়। ব্যবসা যদি সফলতা হয় তাহলে বড় করব, যদি না হয় তো ওখান থেকে শেষ। এখন ব্যবসায় মূলত ভালো হয়েছে বিধায় আমি এত বড় একটা সেট তৈরি করেছি। এই ঘরটা তৈরি করতে আমার 1,20,000 টাকা খরচা হয়েছে। ওই ছাগল বিক্রি করে ওই টাকা দিয়ে এই ঘরটা তৈরি করা। আচ্ছা, কীভাবে তৈরি করেছেন ঘরটা নিচের এই মাচা, এই ছাগলের মূলত এর মাচা তৈরি করতে হবে না। এই যে এরা যে বাথরুমটা করে, পায়খানা করে, এটা এদের পিপিআর রোগ হয়। এটা উঁচু থাকলে শুকনো থাকবে, রোগ ব্যাধিটা আর হবে না। এটা লম্বু গাছ কাটিয়ে 1 ইঞ্চি বাই ফাঁকা করে রাখা, যাতে নোংরাটা পড়ে যায় তলায়। আচ্ছা, আর উপরে ছাউনিটা কিভাবে করে? এই উপরে টিনের ছাউনি, কাঠের কাঠ আছে তলায়, আর উপরে বাঁশের টেক্সচার দিয়ে, আর কিছু জায়গায় মানে লম্বু কাঠও দেওয়া আছে, দিয়ে টোটাল মিলে 1,20,000 টাকা খরচা হয়েছে আমার ঘরটায়। আর এই টিনের ছাউনি দিয়ে বাঁশের টেক্সচার করা। আচ্ছা, আর ছাগলের ক্ষেত্রে রোগ কি দেখতে পেয়েছে? রোগ তো এতে মেন মূলত হচ্ছে টেকিয়ার কেমন। আমি যখন ছাগলটা যার কাছে নিয়ে আসি, সে আমার কমপক্ষে 30 থেকে 40,000 টাকা ওষুধ দিয়েছিল 2 বস্তা। আর আমার এখানে এনে এরা 1 থেকে 1.5 ফুট জলে নেমে খায়। এখানে আমার এখানে মূলত মাঝে সাঝে একটু পাতলা পায়খানা যদি 2-1 জনের হয়, সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়। তা বাদ দিয়ে তো আমার এখানে আজ পর্যন্ত কোনো রোগ দেখিনি। আচ্ছা, ছাগলগুলো, ছোট ছাগলগুলো কীরকম দামে বিক্রি হয়? আমার এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটার 28 দিনই বয়সে 11 কিলো ওয়েট হয়েছে। আমি একটা ছাগল 600-700 ম্যাক্সিমাম 700 টাকা কিলো বিক্রি করি। আচ্ছা, এই ঘরটা কত বাই অন্তর করা হয়েছে বা এই ঘরের আর বিশেষত্ব? এই ঘরটা 40 ফুট লম্বা, ঘরটা 13 ফুট আড়। এই ঘরটা এই যে দেখেছেন তো, মিডিল দিয়ে পার্টিশন দেওয়া। যারা প্রেগনেন্ট থাকে তাদের এক জায়গায় রাখি, যাদের বাচ্চা হয়েছে তাদের এক জায়গায় রাখি, যারা প্রেগনেন্ট হবে ভাব তাদের এই সেক্টরে রাখি। এই ঘরটা টোটাল মশারি দেওয়া, তলা থেকে উপরে পর্যন্ত, যাতে কোনো মশা আক্রমণ না করে। আচ্ছা, কটা জাতের ছাগল কটি করে আছে? আমার এখানে তুতাপুরি আছে 7টা,
বিটেল আছে 5টা, আর সিরুহি, গুজরি আর হরিয়ানা দিয়ে আর টোটাল সবগুলো। আর আমার এখানে পাঠা আছে, একটা বিটেলের পাঠা আছে, একটা মুন্ডি জাতের পাঠা আছে। আচ্ছা, কোন ছাগলটির চাহিদা সব থেকে বেশি থাকে? এখানে আমার এখানে যতগুলো ছাগল আছে সব ছাগলের চাহিদা বেশি। সবাই বিটেল চায়, কেউ তোতাপুরি চায়, তোতাপুরির চাহিদাটা বেশি, কিন্তু তারপরেও আমার এখানে যতগুলো ছাগল আছে, ওখানে একটা ছাগল আছে 2 বেলা 2 কিলো দুধ হয়, তার বাচ্চা বিক্রি করে ফেলেছে এখানে 3 মাস আগে। এখনও এই সবে নতুন বিট নিয়েছে এই ছাগলটা, 2 বেলা 2 কিলো দুধ হয়। আচ্ছা, এই ছাগলগুলি বিক্রিটা কোথায় করেন? লোকাল মার্কেটে? এই লোকাল মার্কেটে লোকজন আসে এলাকায়, যে এই আপনাদের মাঝে সবাই শুনে জানে, সেই অনুযায়ী চলে আসে এখানে, এসে তারা নিয়ে চলে যায়। আচ্ছা, আপনার যে খামারটা রয়েছে এতে মাসে খরচ কীরকম হয় সব মিলিয়ে? আমার এখন মাসে প্রায় 15 থেকে 16 হাজার টাকা খরচা হয়। আচ্ছা। হাঁস, তারপরে ছাগল, মুরগি টোটাল মিলে মাসে 15 থেকে 16 হাজার টাকা খরচা হয়। মাসে মান্থলি ইনকাম 40-42 হাজার টাকা ইনকাম হয় মাসে। আমার একটা ছেলে কাজে রাখা আছে, এর মাসে 4 হাজার টাকা মাইনে দেওয়া হয়। এদের দিয়ে টিয়ে আমার মাসে প্রায় 25 হাজার টাকার মতো থাকে। এখানে আমরা দেখলাম আপনি ঘাস চাষ করেছেন, এটা কিসের জন্য করা হয়েছে? এখন মূলত ছাগলের ব্যবসায় যদি কেউ আসে, আগে আমি একটা কথা বলি, যদি কেউ এই ব্যবসায় আসে তার আগে ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ না করলে এই ব্যবসায় কেউ কখনো সফলতা হতে পারবে না। কেননা এদের কিনে যদি ঘরে কিনে খাওয়ানো হয়, তাই ছাগলের ব্যবসায় আজ পর্যন্ত কেউ সফলতা হয়নি বা হবে না। ওই জন্য আমার এখানে মাঠে আরও 3 বিঘে জমি লিজ নেওয়া আছে, সেখানে 3 বিঘে জমিতে ঘাস করা আছে। এদের এই ঘাস খাওয়াই আর মাঝে সাঝে ক্ষুদ্র খাওয়াই, এটার থেকে ব্যবসাটা যতটা, কিন্তু যদি কিনে খাওয়াই এই ব্যবসাটা হতো না। ওই জন্য আমার এই ঘাস লাগানো। গত 1 বছর আগে আমরা যখন এখানে এসেছিলাম তখন কিন্তু তিনি সবেমাত্র এই ব্যবসাটা শুরু করেছিলেন। আজ এই 1 বছরে তিনি এই ছাগলের ফার্ম থেকে প্রায় 1.5 লক্ষ টাকার ছাগল বিক্রি করেছেন, এবং এখানে যতগুলি জাতের ছাগল পালন করা হয় সবগুলির চাহিদাই কিন্তু মার্কেটে অনেক বেশি। অতএব এই ছাগলের ফার্ম থেকে তিনি কিন্তু আজ যথেষ্ট সফল। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই খামার লাগোয়া এলাকায় ঘাস চাষ করা হয়েছে। ঘাসটা কিন্তু মূলত ছাগলের খাবার হিসাবে ব্যবহার করা হয়, এবং নিজে এই ঘাসটা চাষ করলে কিন্তু খাবার খরচাটা অনেকটাই কমে আসে। আপনারাও যারা এরকম করবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই প্রাণী দপ্তর অথবা কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করে এরকম উদ্যোগে এগিয়ে এলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।